হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল সায়নটেক বাংলা। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তোমাদের দেখিয়ে নেব এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন থেকে যে সিজিএল নোটিফিকেশান অর্থাৎ কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশনের যে নোটিফিকেশান 17ই সেপ্টেম্বর প্রকাশিত হয়েছিল, তো সেটির এক্সাম প্যাটার্ন যে চেঞ্জ হয়েছে তোমরা প্রত্যেকেই শুনেছো যে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়েছে এবং তোমরা প্রত্যেকে কম বেশি জেনেও গেছো। তো আজকে আমি সেই এক্সাম প্যাটার্ন নিয়ে কিছু কথা বলবো, কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করে দেবো। অর্থাৎ এক্সাম প্যাটার্নে যে টিয়ার 2 যে এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়েছে সেই ডিটেলসগুলি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তাই জন্য ভিডিওটি কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে সমস্ত রকম জবের আপডেট দেওয়া হয়, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিকও এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয়। তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানেও জব রিলেটেড গুরুত্বপূর্ণ টপিকগুলো দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি সরাসরি চলে এলাম কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, এবং অফিসিয়াল নোটিফিকেশানের মধ্যে যেখানে তোমাদের এক্সাম প্যাটার্ন নিয়ে সিলেবাসটার কথা বলা রয়েছে, তো সেই পেজটা কিন্তু আমি ডাইরেক্ট খুলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং দেখো এখানে মেনলি কিন্তু ফার্স্ট যে উল্লেখ করা আছে সেটা হলো স্কিম অফ টিয়ার 1 এক্সামিনেশান। তো এক্ষেত্রে তোমাদের আগের ভিডিওতেও আমি উল্লেখ করে দিয়েছিলাম, তো এখানেও বলে নিই, তোমাদের কিন্তু টিয়ার 1 যে এক্সামটি হবে অর্থাৎ সিজিএল এর টিয়ার 1 এক্সাম, সেখানে কিন্তু কোনো রকম চেঞ্জ হয়নি, অর্থাৎ সেখানে কোনো রকম পরিবর্তন হয়নি। তোমরা আগেও যেরকম সিজিএল পরীক্ষা দিতে যেরকম প্যাটার্ন ছিল টিয়ার 1-এর জন্য, তো সেই টিয়ার 1-এর এক্সাম প্যাটার্ন কিন্তু একই রয়েছে। তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো, ফার্স্টে তোমাদের যেরকম থাকে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ইংলিশ কম্প্রিহেনশন। তো এই চারটে কিন্তু যেরকম ছিল সেরকমই রয়েছে, এবং নাম্বার অফ কোয়েশ্চেন, ম্যাক্সিমাম মার্কস এগুলি একই রয়েছে। এবং এখানে তোমাদের টাইম অ্যালাউড করা থাকবে কিন্তু 1 hour and 20 minutes, সেটা কিন্তু একই রয়েছে, তোমরা দেখে নিতে পারছো। এবং এক্ষেত্রে তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটি কিন্তু 1/4 থাকে, সেটি কিন্তু রয়েছে এখানে তোমাদের টিয়ার 1 এক্সাম প্যাটার্নের জন্য। এবার তোমাদের যেটি আলোচনা করব সেটি হলো টিয়ার 2 অর্থাৎ মেন এক্সামের জন্য। তো টিয়ার 2 মেন এক্সাম তোমাদের আগে বলে নিই, এখানে তোমাদের সিজিএল আগে যে এক্সামগুলি হতো সেগুলিতে কিন্তু তোমাদের 4টি টিয়ার হতো, তোমরা প্রত্যেকেই জানো। সেখানে তোমাদের পরপর কিন্তু তোমরা যখন সিলেকশন হতে টিয়ার 1 সিলেকশন হলে টিয়ার 2 সিলেকশন হলে টিয়ার 3, 4, এইভাবে কিন্তু তোমাদের টিয়ার 4কে তোমাদের মেরিট বেস করা হতো। কিন্তু এক্ষেত্রে তোমাদের সেরকম কিন্তু কোনো রকম না, তোমাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি এসছে, সেটি হলো তোমাদের 2টি টিয়ারেই কিন্তু এক্সাম কমপ্লিট করছে, অর্থাৎ মেরিট বেস কমপ্লিট করছে। তোমরা এখানে টিয়ার 2টাই কিন্তু মেন এক্সামের হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ তোমাদের টিয়ার 1 এক্সামে তোমরা যদি সিলেক্ট হও, লিস্টে তোমাদের যদি নাম থেকে থাকে, সেক্ষেত্রে তোমরা টিয়ার 2 এক্সামে বসবে, এবং টিয়ার 2 এক্সামের যে রেজাল্ট বেরোবে সেই রেজাল্টে কিন্তু তোমাদের লিস্টে দেখানো হবে। টিয়ার 1-এর এক্সাম কিন্তু দেখানো হবে না, অর্থাৎ সেই রেজাল্ট কিন্তু বিবেচিত হবে না। টিয়ার 2-এর যে এক্সামের লিস্ট বেরোবে, রেজাল্টের লিস্ট, সেই লিস্ট কিন্তু তোমাদের দেখানো হবে। তো এক্ষেত্রে তোমাদের বলে রাখি, টিয়ার 2 এক্সামে কিন্তু তোমাদের যে নেগেটিভ মার্কিং সেটি কিন্তু 1/3 রাখা হয়েছে, অর্থাৎ 1/4 থেকে কিন্তু 1/3 রাখা হয়েছে। তোমরা এটি কিন্তু দেখে নিতে পারবে। এবং এক্ষেত্রে বলে রাখি, এখানে কিন্তু 3টি পেপার রয়েছে, তোমরা দেখে নিতে পারছো এখানে 3খানা পেপার রয়েছে। প্রথম পেপারটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রথম পেপারটা হলো অল ক্যান্ডিডেটসের জন্য যারা অ্যাপ্লাই করছো সিজিএলের জন্য। এক্ষেত্রে তোমাদের 2 ঘন্টা 15 মিনিট টাইম থাকবে, অর্থাৎ 2 hours and 15 minutes টাইম থাকবে সেকশন 1-এর ক্ষেত্রে। তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু এগুলি ভালো করে দেখে নিতে পারবে। দেখো 2 hours and 15 minutes কিন্তু রয়েছে। এবং দেখো এখানে তোমাদের যে যে মডিউলগুলি রয়েছে এবং সেকশনগুলি রয়েছে সেগুলি দেখো। ফার্স্ট যে সেকশনটি রয়েছে সেটি হলো ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস অ্যান্ড রিজনিং, অর্থাৎ তোমাদের প্রথম যে সেকশানে থাকবে সেটি থাকবে হচ্ছে ম্যাথ থাকবে এবং রিজনিং থাকবে। তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারছো, দেখো ম্যাথ এবং রিজনিং এগুলি কিন্তু তোমাদের ভালো করে প্রিপারেশন করতে হবে। এবং এখানে তোমাদের 30 অর্থাৎ টোটাল 60 মার্কস থাকবে, যেখানে 60 ইন্টু প্রত্যেকটি কোয়েশ্চেনে কিন্তু 3 মার্কস করে থাকবে, এবং 180 মার্কসের কিন্তু এখানে কোয়েশ্চেন থাকবে। এরপরে যেটি রয়েছে সেটি হলো সেকশন 2। সেকশন 2তে কিন্তু তোমাদের এখানে ইংলিশ থাকবে, এবং তারপরেই থাকবে কিন্তু জেনারেল নলেজ। তোমরা এখান থেকে দেখে নিতে পারছো সেকশন 2তে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, যেখানে তোমাদের 45 and 25 অর্থাৎ টোটাল কিন্তু 70 থাকছে। 45 কোয়েশ্চেন এবং 25 কোয়েশ্চেন এগুলিও 3 মার্কসের করে থাকবে। তো এখানে কিন্তু তোমাদের 210 মার্কসের কিন্তু এখানে কোয়েশ্চেন থাকছে, সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং সেকশন 3তে যেটি রয়েছে সেখানে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ মডিউল একটি টেস্ট হবে, যেটি তোমাদের 20 নম্বরের একটি পরীক্ষা থাকবে।
এবং দেখো এখানে তোমাদের 20x3 করে কিন্তু রয়েছে, সেগুলি কিন্তু এখান থেকে তোমরা অবশ্যই দেখে নিতে পারবে। দেখো কম্পিউটার যে নলেজ মডিউল, এটি কিন্তু আগে টিয়ার 4-এ এক্সামটি হতো, এখন কিন্তু তোমাদের টিয়ার 2-তেই এক্সামটি হবে। এবং এখানে তোমাদের 20 মার্কসের থাকবে এবং 20x3 60 মার্কসের কোয়েশ্চেন হবে। এবং এই কম্পিউটার টেস্টটি কিন্তু তোমাদের বাকি যে 15 মিনিটস থাকবে সেই 15 মিনিটসেই কিন্তু এটি কমপ্লিট করা হবে, সেটি তোমরা এখান থেকে অবশ্যই দেখে নিতে পারছো। এছাড়া দেখো সেকশন 2-তে যেটি রয়েছে সেটি হলো ডাটা এন্ট্রি স্পিড টেস্ট, যেটি তোমাদের ওয়ান ডাটা এন্ট্রি টাস্ক, অর্থাৎ তোমাদের একটি ডাটা এন্ট্রি টাস্ক দেওয়া হবে, সেটি কিন্তু তোমাদের মাধ্যমে স্পিড টেস্টিং করে নেওয়া হবে। তো এই ছিল পেপার 1-এর সাবজেক্টগুলো, যেগুলি তোমাদের বলে দিলাম যে ফার্স্টে থাকবে হচ্ছে ম্যাথ রিজনিং, তারপরে থাকবে ইংলিশ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস, এবং লাস্টের সেকশন 3-তে থাকবে কম্পিউটার নলেজ, এবং সেকশন 2-এর আন্ডারে যেটি রয়েছে মডেল 2-তে সেটি হয়েছে ডাটা এন্ট্রি স্পিড টেস্ট, এটি লাস্ট প্রসেস রয়েছে পেপার 1-এর জন্য। এরপরে যেটি রয়েছে পেপার 2, এটি কিন্তু পেপার 2 কিন্তু সব ক্যান্ডিডেটের জন্য নয়, আমি সেটাও উল্লেখ করে দেবো। পেপার 2-তে যেটি রয়েছে সেটি হলো কিন্তু স্ট্যাটিস্টিক রয়েছে, এবং এখানে কিন্তু 100 মার্কের কোয়েশ্চেন থাকবে, যেটি তোমাদের প্রত্যেকটি কোয়েশ্চেন 2 মার্কস অ্যালট করা থাকবে, এবং এখানে 200 মার্কস কিন্তু তোমাদের এক্সাম দিতে হবে, যেটি 2 ঘন্টা কিন্তু তোমাদের টাইম দেওয়া হবে, এবং 2 ঘন্টার সাথে 40 মিনিট কিন্তু টাইম দেওয়া থাকবে। এবং দেখো এখানে পেপার 3ও কিন্তু অল ক্যান্ডিডেটসের জন্য নয়, পেপার 3-তে রয়েছে জেনারেল স্টাডিজ, যেটি ফাইন্যান্স অ্যান্ড ইকোনমিক্সের জন্য, এবং এখানে 100 মার্কের কোয়েশ্চেন থাকবে, এটিও কিন্তু 200 মার্কের তোমাদের কিন্তু একটি পরীক্ষা হবে। তো এইগুলো কিন্তু দিয়ে দিয়েছে। এবার তোমাদের দেখো দেখিয়ে নেবো কোন পেপারটি কোন ক্যান্ডিডেটের জন্য। তো এক্ষেত্রে দেখো ফার্স্টেই কিন্তু বলে দিয়েছে যে পেপার 1 ইজ কম্পালসারি ফর অল দ্য পোস্ট, এটি কিন্তু উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখে নিতে পারছো যে পেপার 1 কম্পালসারি ফর অল দ্য পোস্ট, অর্থাৎ আগেই বললাম যে প্রত্যেকটি ক্যান্ডিডেটকেই কিন্তু পেপার 1 কিন্তু কম্পালসারি আছে, এটি কিন্তু প্রত্যেককেই দিতে হবে। নেক্সট যেটি রয়েছে সেটি হলো পেপার 2 কিন্তু বলছে উইল বি অনলি দোজ ক্যান্ডিডেটস হু অ্যাপ্লাই ফর দ্য পোস্ট অফ জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, অর্থাৎ জেএসও, এই পদে যারা তোমরা কিন্তু আবেদন করছো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু এটি লাগবে, সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। পেপার 2 কিন্তু তারাই দেবে। এছাড়া দেখো পেপার 3 কারা দেবে, পেপার 3 তারাই দেবে যারা হচ্ছে টিয়ার 1 এক্সামে সিলেক্ট তো অবশ্যই হবে, এবং যারা অডিট অফিসার বা অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পদে আবেদন করছো সেক্ষেত্রে তাদের কিন্তু পেপার 3টি কিন্তু তোমাদের এক্সামটি কিন্তু হবে। তো এইগুলোই কিন্তু উল্লেখ করে দিয়েছে, এবং এখানে তোমরা যদি নিচে চলে আসো এখানে প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে, এগুলি তোমরা অবশ্যই কিন্তু ভালো করে দেখে নিতে পারবে। আমি পিডিএফের লিঙ্ক এই ভিডিওর নিচেও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকের জন্য কিন্তু ভিডিওটা এটুকুই ছিল, যেটি এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এছাড়াও যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেটি উত্তর দিয়ে দেবো তোমাদের কমেন্টের মধ্যেই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।